পাবনায় চলছে মাছ ধরার ঐতিহ্যবাহী বাউত উৎসব। চলন বিলে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী মাছ ধরার বাউত উৎসবে শৌখিন মানুষের ঢল। দেশি মাছের অভাব আর প্রভাবশালীদের দৌরত্বে ঐতিহ্য হারাতে বসেছে এই বাউত উৎসব। শৌখিন মাছ শিকারীদের কাছে আনন্দের বিষয় হলেও এবারের চিত্র ভিন্ন। মাছ না পেয়ে হতাশ শিকারীরা। বছরের নভেম্বর ডিসেম্বর মাসে বিলের পানি কমলেই পাবনা জেলার চাটমোহর ও ভাঙ্গুড়া উপজেলার সীমান্তবর্তী এলাকা বৃহত্তর রুহুল বিল ও গম বিলে চলে এই বাউত উৎসব। মানে বস্তা ভরিয়া তাও লিবের ভাই তখন শক্তি ছিল, বস্তা ভরে মাথায় নিয়ে চলে গেছে। আর এখন আর সে মাছ কই। সূর্যোদয়ের আগেই কাক ডাকা ভোরে বিলের পাড়ে দেখা মিলে নানা বয়সী হাজারো মৎস্য শিকারী। পলো, চাকি জাল, বাদাই জাল সহ বিভিন্ন জাল নিয়ে মাছ ধরতে আসেন তারা। সপ্তাহের দুদিন শনি ও মঙ্গলবারে চলে এই বাউত উৎসব। প্রতি বছর বিলের পানিতে সাধারণত শোল, বোয়াল, রুই, গজার, কাতলা ইত্যাদি মিঠা পানির মাছ ধরা পড়লেও এবার খালি হাতে বাড়ি ফিরতে হচ্ছে মৎস্য শিকারীদের। শিকারীরা জানান, এবার বিলে চায়না দোয়ারি সহ গ্যাস ট্যাবলেট ও বিষ দিয়ে মাছ নিধন করেছে অসাধু জেলেরা। প্রতি বছর মাছ শিকারীরা মাছ ধরে খুশি হলেও এবার মাছ না পেয়ে হতাশ হয়ে বাড়ি ফিরছেন তারা। বাউত উৎসব দেখতে আসা দর্শনার্থীরা বলেন, প্রভাবশালীরা বিভিন্ন প্রক্রিয়ায় মাছ ধরে নিয়েছেন। গ্রাম বাংলার ঐতিহ্যকে ধরে রাখতে ও দেশি মাছের সংকট সহ মাছের প্রজননে যাতে ব্যাঘাত না ঘটে এজন্য চায়না জাল ব্যবহারকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি তাদের। হ্যাঁ, ইনশাল্লাহ এটা একটা আমাদের একটা উৎসব, কারণ এখানে আমরা যারা আসলে মাছ মারতে আসি অনেক দূর দূরান্ত থেকে আসি। আমি আসছি টাঙ্গাইলের ঘাটাল থেকে, তো অনেকটাই উৎসব মুখর পরিবেশে আমি আর কি আসছি। আমাদের সাথে অনেকগুলো টিম আসছে, যেহেতু আমরা একটু লং ড্রাইভে আসছি, তো আমাদের ওই সূত্র অনুযায়ী 15 থেকে 20টা বাস গাড়িগুলো, মানে যেগুলো বড় গাড়ি ওগুলো আসছে। তো সবাই আনন্দ এবং হইচই প্লাস অন্যরকম একটা মাছ মারার যে অন্যরকম একটা উৎসব, এই উৎসবটা সবার মধ্যে বিরাজ করছে। এবার মাছ উৎসব বেশি আইছে কিন্তু মাছের সংখ্যা কম। তো চায়না জাল আর হলো ধর্মখরায় ভরে গেছে মাঠ, তো মাছের সংখ্যা এবার আসলে কম। জালের মাছও নাই, ওই 2-1টা পুঁটি হয়তো পাওয়া যাচ্ছে। বর্তমানে ধরেন এই বছর গজার মাছ নাই, এই চায়না জালের কারণে ধরেন গজার মাছের বেতন শুদ্ধি শেষ। ওই ছোটবেলাতেই পোনা মারি আলাদা, আর বড় হবে কি করে। এখন ওই যাই 2-4টি ছোট মোটো রুই টুই এইসব, তাছাড়া অন্য কোনো মাছ এবার নাই। এই চায়না জাল যদি সরকার উদ্যোগ না নেয় তাহলে ধরেন ভবিষ্যতে এসব পল্লিত দূরে থাক, কেউ জাল দিয়ে মাছ পাবে না। চায়না জালটা যদি বাংলাদেশ সরকার উত্তোলন করে দেয় আমাদের দেশের সবার জন্য, মাছ চাষিদের জন্য ভালো। এখানে মাছ আর নাই। আর দ্বিতীয় কথা হলো যে বিষ প্রয়োগ করে মাছ মারি বিলের মাছ শেষ করে দিয়েছে। খালি হাতে খালি জালে নিয়ে ঘুরে যাওয়া না। আগে প্রচুর মাছ পাওয়া যেত, শোল, গজার, বোয়াল, বড় বড় মাছ পাওয়া যায়। জেলা মৎস্য কর্মকর্তা জানান, সরকারি পৃষ্ঠপোষকতায় বিভিন্ন বিলে দেশীয় মাছ ছাড়া হয়। বিলে দেশি প্রজাতির মাছ বিভিন্ন কারণে কমে যায়। বিভিন্ন বিলে যাতে দেশীয় মাছ পাওয়া যায় এজন্য আমরা বিভিন্ন কার্যক্রম চালিয়ে যাচ্ছি। আপনার চলনবিল এলাকায় যথেষ্ট পরিমাণে দেশীয় মাছ পাওয়া যায় এবং ঐতিহ্যগতভাবে এখানে মাছের জন্য বিখ্যাত। কিন্তু দেশি প্রজাতির মাছ বিভিন্ন কারণে কমে যায়। মনুষ্য সৃষ্ট কারণ এবং প্রাকৃতিক কারণ। মনুষ্য সৃষ্ট কারণের মধ্যে রয়েছে অত্যধিক পরিমাণে মাছ ধরা, অপরিকল্পিত বাঁধ নির্মাণ, বিভিন্নভাবে কৃষি জমিতে অপরিকল্পিতভাবে কীটনাশক প্রয়োগ ইত্যাদি কারণে। আর প্রাকৃতিক কারণের মধ্যে রয়েছে বৃষ্টিপাত কম হওয়া, জলাশয়ে পানি কম থাকা, জলবায়ু পরিবর্তন বিভিন্ন কারণে হয়ে থাকে। আমরা মৎস্য বিভাগ সকলের সম্মিলিত প্রচেষ্টায় এই জলাভূমিতে যেন চলনবিলে মাছ বেশি পাওয়া যায় সেখানে বিভিন্ন বিল, নার্সারি, মৎস্য অভয়াশ্রম, মৎস্য আইন বাস্তবায়ন বিভিন্ন কার্যক্রম চালিয়ে যাচ্ছে। সংশ্লিষ্ট সকলের প্রচেষ্টায় আবারও প্রাণ ফিরে পাবে এই বিল। ভরে থাকবে দেশীয় নানান প্রজাতির মাছ, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। ফজলুল হক, এশিয়ান টেলিভিশন, পাবনা।